প্রিয় দর্শক, আজকে ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল মোটরসাইকেল ডে 21 জুন। সো আজকের দিনটিতে আমরা মোটরসাইকেল নিয়ে অনেক আলোচনা করব, মোটরসাইকেল সম্পর্কে জানবো, অ্যান্ড আমাদের নেক্সট জেনারেশন প্লাস নিউ জেনারেশন যাতে মোটরসাইকেল নিয়ে একটি ভালো ধারণা বা মোটরসাইকেল আসলে কি, কোথা থেকে ইনভেন্ট হয়েছে, দিস অ্যান্ড দ্যাট, অল দিস থিংস তারা কিছুটা হলেও আন্দাজ করতে পারবে। তো আজকে ইতিমধ্যে আমরা এসে পড়েছি ইয়ামাহার তেজগাঁ ব্রাঞ্চে, অ্যান্ড আমাদের মাঝে উপস্থিত আছেন ইয়ামাহার মার্কেটিং ম্যানেজার হোসেন মোহাম্মদ অপশন। সো আমরা আজকে হোসেন মোহাম্মদ অপশন ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে ইয়ামাহা কিভাবে চলছে, অ্যান্ড অ্যাজ এ মার্কেটিং ম্যানেজার হিসেবে উনি আমাদেরকে জানাবেন যে এটার প্রফিট কেমন হচ্ছে, অ্যান্ড দেশে বিদেশে অ্যান্ড স্পেশালি আমাদের দেশে এটার চাহিদা কেমন, অ্যান্ড আমাদের যারা ভোক্তা আছেন তারা কিভাবে এটি গ্রহণ করছে, অ্যান্ড সামনে আমরা ইয়ামাহা নিয়ে আরও কি কি নতুন নতুন জিনিস পাওয়ার ওয়েট করতে পারবো, অ্যান্ড অল দ্যাট থিং। সো লেটস স্টার্ট উইথ হিম। সো থ্যাংক ইউ। প্রথমে আমি ইয়ামাহা টিম থেকে ওয়ার্ল্ড মোটরসাইকেল ডে উপলক্ষে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন যে ইয়ামাহা বাংলাদেশে আছে অনেক দিন ধরে, এটা একটা জাপানিজ গ্লোবাল ব্র্যান্ড, আমি বলবো ইন্টারন্যাশনালি সবাই ইয়ামাহাকে চেনে। এসিআই মোটরস 2016 সাল থেকে ইয়ামাহা বিজনেস শুরু করেছে এবং তখন থেকে এখন পর্যন্ত ইয়ামাহা নিয়ে এসিআই মোটরস, ইয়ামাহা টিম আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অ্যাক্টিভিটি বলেন, সার্ভিস বলেন, সব কিছু নিয়ে আমরা কাস্টমার এবং গ্রাহকদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। সো আমি এক এক করে যদি বলি, 2016 সালে আমরা যখন শুরু করেছিলাম ইয়ামাহা বাংলাদেশে অনলি 3%-এর মতো মার্কেট শেয়ার ছিল, বাট এখন সেটা 15+ মার্কেট শেয়ারে উন্নীত হয়েছে এবং আপনি জানেন যে বাংলাদেশে প্রায় 30%-এর মতো ইয়াং জেনারেশন। সো ইয়াং জেনারেশনের যেটা মোবিলিটি, ইয়াং জেনারেশনের ম্যাক্সিমাম মানুষই কিন্তু মোটরসাইকেলটা সবচেয়ে বেশি প্রেফার করে, রাইট? এক্স্যাক্টলি। যেটা ইয়াং জেনারেশনে বাংলাদেশ হচ্ছে একটা গ্রোয়িং কান্ট্রি। সো এই 30% জেনারেশন কিন্তু আমাদের জন্য অ্যাসেট, এবং এই ইয়াং জেনারেশনের যে মুভমেন্ট, এটা কিন্তু মোটরসাইকেলের জন্য অনেক ইজি হচ্ছে এবং আমি বলবো যে ইকোনমিক্যালি বাংলাদেশ অনেক এগিয়ে যাচ্ছে এই মোবিলিটির কারণে। সো এই ক্ষেত্রে ইয়ামাহা এবং আদার্স মোটরসাইকেল ব্র্যান্ডগুলো বাংলাদেশে অনেক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবার ইয়ামাহাতে যদি আমি চলে আসি, ইয়ামাহা আমরা প্রথম থেকেই কিন্তু ইয়াং জেনারেশন নিয়ে অনেক কাজ করছি। আমরা আমাদের বাংলাদেশে বিগেস্ট বাইকিং গ্রুপ আছে ইয়ামাহা রাইডার্স ক্লাব, সেখানে প্রায় রেজিস্টার্ড 10,000+ মেম্বার আছে, যারা প্রতিনিয়ত নট অনলি যে মোটরসাইকেল নিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটি, এছাড়াও বিভিন্ন সোশ্যাল অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটির মধ্যেও তারা আছে। যদি কোভিড থেকে শুরু করি, কোভিডের সময় থেকে তারা মাস্ক ডিস্ট্রিবিউশন, কোভিড অ্যাওয়ারনেস থেকে শুরু করে বিভিন্ন ফ্লাড ডোনেশন, বিভিন্ন ডেতে তারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে এই ওয়ারসি রাইডার্স ক্লাবের মেম্বাররা। এছাড়া আমাদের কাস্টমারদের জন্য সবসময় আমরা নিউ টেকনোলজির বাইকগুলো ইন্ট্রোডিউস করা ট্রাই করি। আমরা প্রথম থেকে কিন্তু A5 ফুয়েল ইনজেকশন বাইকগুলো বাংলাদেশের রাস্তায় চালু আমি করেছি। এখানে একটু ইন্টারাপ্ট করতে যাব যে ইয়ামাহার যে বাইকগুলো আছে তো ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে, আপনাদের সেলিং ভালো হচ্ছে মাশাআল্লাহ, বাট আমার কথা হচ্ছে এটা কি অ্যাফোর্ডেবল, লাইক সবার জন্য, লাইক মিডল ক্লাস বলি, আপার মিডল ক্লাস, লোয়ার মিডল ক্লাস, অ্যান্ড হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যাকচুয়ালি? থ্যাংক ইউ। যেটা হচ্ছে, আমরা প্রথম থেকে কিন্তু A5 মানে ফুয়েল ইনজেকশন বাইকগুলো বাংলাদেশে মার্কেট বাজারজাত করে আসছি এবং ফুয়েল ইনজেকশন বাইক কিন্তু আপনার যে কোনো কার্বোরেটর ইঞ্জিন থেকে পরিবেশ দূষণও কম করে, সেই সাথে ফুয়েল যে কনজাম্পশন এটাও কিন্তু অনেক লো। সো আমি বলবো যে এটা আপনি যদি লং টার্ম চিন্তা করেন, এটা একজন যে কাস্টমার বাইকটা কিনছে তার জন্য কিন্তু লং টাইম ইকোনমিক্যালি অনেক সুইটেবল হবে এবং বেনিফিটেড হবে এই A5 বাইক বা ইয়ামাহা বাইকগুলো ইউজ করলে। সুপ্রিয় দর্শক, আজকে ওয়ার্ল্ড মোটরসাইকেল ডে উপলক্ষে আমরা চলে এসেছি সুজুকির অফিসে। রাইট নাও আমাদের মাঝে উপস্থিত আছেন সুজুকির COO AKM তৌহিদুর রহমান। সো আজকে আমরা তার কাছ থেকে জেনে নিব সুজুকির মোটরসাইকেল সম্পর্কে এবং তার
কি বেনিফিট আছে অ্যান্ড সামনে আমরা সুজুকি মোটরসাইকেলের কি কি আপডেটস পাচ্ছি অ্যান্ড সো মেনি থিংস। সালামালাইকুম। আমাদের সুজুকি মোটরসাইকেল অ্যাকচুয়ালি র্যাঙ্কন মোটরবাইকস এখন এটা ম্যানুফ্যাকচার করছে বাংলাদেশে। উই স্টার্টেড আওয়ার সেলিং অফ মোটরসাইকেল অফ সুজুকি ইন বাংলাদেশ ফ্রম 2016। আমাদের এখানে সবচেয়ে ফেমাস মডেল যদি বলে থাকি, যেটা খুব ভালো সারা পাচ্ছে, জিক্সার মডেলটা। এই মোটরসাইকেল ডেতে হোয়াট উই আর ট্রাইং টু ডু ইজ হেভিলি ফোকাস অন সেফটি রাইডিং। আমাদের প্রচুর ধরনের ক্যাম্পেইন আমরা চালাচ্ছি এবং চালাবো, ফোকাসিং অন সেফটি রাইডিং, সো দ্যাট আমাদের মোটরসাইকেল যারা চালাচ্ছেন তারা নিয়ম এবং যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে এটা ফলো করে চালায়। অ্যাট দ্য সেম টাইম আমরা নতুন নতুন মডেল আনার চেষ্টাও করছি। আমরা এই কিছুদিন আগে আমরা একটা নতুন মডেল লঞ্চ করেছি, জিক্সারের নতুন মডেল। আমি একটু ইন্টারাপ্ট করতে চাবো, এটা কি শুধুমাত্র আমাদের ইয়াং জেনারেশনের কথা ভেবে নাকি লাইক মাস পিপলকে ফোকাস করে, যে লাইক এখানে খুব একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। ট্র্যাডিশনালি আমাদের যে মডেলগুলো আছে ইট ইজ মোর ইউথরাই পছন্দ করে, বাট লেটলি ইন দ্য লাস্ট 6-4 months we have been seeing that there is no age boundary with our motorcycles as well, which is a very good news. We have seen fathers, even dadas riding our motorcycles, so which is a big I think achievement for us. So and we have scooter modeler age এর কোনো ব্যারিয়ার নাই। আমার আরেকটা বড় ফ্যাক্ট যেটা আমি লেটলি দেখছি যে আমাদের জেন্ডারে এখন কোনো ডিফারেন্সিয়েট দেখি না। There are females riding scooters, there are females riding proper motorbikes, racing থেকে শুরু করে sport motorbikes সব ধরনের। So we can see the trend changing in the country, which is a big statement in the world, যে সুজুকি অথবা আমাদের বাংলাদেশে যে বাইক রাইডিংটা people with all genders, right, এটার কোনো বাউন্ডারি এজেও নাই এবং জেন্ডারেও নাই। So that's a big news for us as well. achievement for us also. Absolutely. So আমাদের ফোকাসটা এদিকেই থাকবে। আমাদের সেলস যদি বলি বা আমাদের পজিশন কারেন্টলি বলি, ইটস রিয়েলি ডুইং গুড, দো দ্য মার্কেট ইজ নট রাইট অ্যাট দ্য মোমেন্ট। ওভারঅল মার্কেটের সেলস অনেক ড্রপ করেছে ডিউ টু দ্য ইকোনমিক সিচুয়েশন, বাট ইন দিস এজ ওয়েল উই ক্যান সি দ্যাট দের ইজ আ ক্রাউড দ্যাট লাভস সুজুকি, because we also love them, because I believe that I'm very lucky to be part of this industry, because our consumers are very passionate. এবং এই প্যাশনের সাথে যখন দেখি যে the happiness they get when they buy a bike, that gives me a more extra motivation. So going forward, we want this to continue, and hopefully economy, the whole situation gets better, so that আমাদের যে মার্কেটটা আগে যে ছিল ওখানে ফেরত চলে যায়। Thank you so much for giving us your precious time. Thank you. এই মুহূর্তে আমরা উপস্থিত আছি রানার্স গ্রুপের হেড অফিসে, আর আমাদের মাঝে আছেন রানার্স গ্রুপের চেয়ারম্যান মিস্টার হাফিজুর রহমান খান, আর আমরা তার কাছ থেকে আজকে জেনে নিব রানার্সের মোটরসাইকেল সম্পর্কে। রানার বাংলাদেশে প্রথম মোটরসাইকেল ম্যানুফ্যাকচারিং শুরু করে। আমরা 2011 সালে সরকার কর্তৃক অনুমোদিত হই বাংলাদেশের প্রথম মোটরসাইকেল ম্যানুফ্যাকচারার হিসাবে। মোটরসাইকেল শিল্পকে সামনে নিয়ে যাওয়ার জন্য রানারের অবদান তখন থেকে শুরু হয়েছে। আমরা বাংলাদেশে একমাত্র ব্র্যান্ড, যেটা আমরা বলি যে আমরা জন্ম থেকেই বাংলাদেশি। আমরা বাংলাদেশি একটা ব্র্যান্ডকে বাংলাদেশে এবং সারা বিশ্বে এটাকে এস্টাবলিশ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এবং বাংলাদেশে রানারের পথ দেখে অন্যান্য সকল ম্যানুফ্যাকচারার বাংলাদেশে মোটরসাইকেল ম্যানুফ্যাকচারিং শুরু করেছে। এবং 2018 সালে সরকার মোটরসাইকেল পলিসি ঘোষণা করেছেন এবং যথেষ্ট প্রণোদনা ঘোষণা করেছেন বাংলাদেশে মোটরসাইকেল ইন্ডাস্ট্রি গঠন করার জন্য। তো বেশ কয়েকটা মোটরসাইকেল ইন্ডাস্ট্রি অলরেডি হয়েছে, প্রায় 10টা মতন। কিন্তু এই মোটরসাইকেল ইন্ডাস্ট্রিকে আরও সামনে নিয়ে যাওয়ার জন্য, মোটরসাইকেল যে আরও এক্সপোর্ট করা সম্ভব, রপ্তানির বাজারেও যে মোটরসাইকেল ঢুকতে পারে এবং মোটরসাইকেলের কম্পোনেন্টস এদেশে তৈরি করে এর মূল্য আরও কমানো যেতে পারে, এই নিয়ে আরও অনেক কাজ আমাদেরকে করতে হবে। এবং আমরা আশা করি সরকার আরও বেশি উৎসাহিত করবেন যাতে মোটরসাইকেল কম্পোনেন্টস এদেশেই তৈরি হয় এবং আমাদের দেশে তৈরি মোটরসাইকেল কম্পোনেন্টস দিয়ে
আমাদের বাংলাদেশে যে ব্র্যান্ডের মোটরসাইকেল তৈরি হোক না কেন তার মধ্যে আমাদের দেশে তৈরি কম্পোনেন্টস সংযুক্ত করা হয়। মোটরসাইকেল এখন পরিবহনের সাধারণ মানুষের একমাত্র বাহন হিসাবে অলরেডি পরিগণিত হয়েছে। আমরা যদি গ্রামে গঞ্জে যাই, আমরা দেশের অর্থনৈতিক উন্নয়নের কথা বলি, ইভেন ঢাকা শহরে আপনি যদি দেখেন যে কতগুলো মোটরসাইকেল লোকদেরকে পরিবহনের কাজ করছে। যারা স্বল্প আয়ের কিংবা সীমিত আয়ের যারা লোক, তারা কিন্তু মোটরসাইকেলকে তাদের একমাত্র বাহন হিসেবে ইতিমধ্যে গ্রহণ করেছে। আমাদের দেশে এর অর্থনীতিতে এর অবদান অপরিসীম। এখানে যে এমপ্লয়মেন্ট তৈরি করেছে বাংলাদেশে, শুধুমাত্র মোটরসাইকেল ম্যানুফ্যাকচারাররা খালি এমপ্লয়মেন্ট দিচ্ছে তা কিন্তু না, এটা ডিলার নেটওয়ার্কের, সার্ভিস নেটওয়ার্কের, স্পেয়ার পার্টসের সাথে লক্ষ লক্ষ লোক জড়িত হয়েছে। এটা আমাদের জিডিপিতে এর অবদান অলরেডি সরকার নির্ধারণ করেছেন যে আমরা 4% নিয়ে যাব। এর জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং এর এক্সপোর্ট মার্কেটে এক্সপানশন যদি করতে পারি, আজকে যে ডলারের যে শর্টেজ বলছি, এই ডলার রোজগার করার জন্য আমরা মোটরসাইকেলকে আমরা ব্যবহার করতে পারি এবং এখান থেকে এর উৎপাদনের মাধ্যমে আমরা যদি আগামীতে এক্সপোর্ট মার্কেটে যেতে পারি, তাহলে ডেফিনেটলি অর্থনীতিতে আমরা আরও অনেক বড় অবদান রাখতে পারব। এখন আমরা যেটা দেখছি, রোড সেফটিতে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে সর্বাধিক এবং এটার জন্য সরকার এবং আমরাও যথেষ্ট উদ্বিগ্ন। আমাদেরকে অবশ্যই মৃত্যু হার কমিয়ে নিয়ে আসতে হবে এবং অ্যাক্সিডেন্টটাকে কমাতে হবে। এর জন্য আমরা যেটা মনে করি যে গতি নিয়ন্ত্রণ করাটা খুবই জরুরি এবং গতি নিয়ন্ত্রণ যদি আমরা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিই, তাহলে অবশ্যই গতিটাকে নিয়ন্ত্রণ করে আনা যাবে। আমরা যদি বাংলাদেশের মধ্যে একটা টুকরা দেখি ক্যান্টনমেন্টের ভিতরে, এখানে দেখেন মোটরসাইকেলের অ্যাক্সিডেন্টের হার একেবারে নাই, নীল। কি কারণ? যে ওখানে যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন তারা গতিটাকে নিয়ন্ত্রণ করছেন। তো এই গতি নিয়ন্ত্রণ শুধুমাত্র মোটরসাইকেল করলে হবে না। আমরা মনে করি যে সড়ক ভেদে সকল যানবাহনের গতি নিয়ন্ত্রণ করা উচিত এবং এই গতি নিয়ন্ত্রণ করার জন্য সরকার সচেষ্ট হবে এবং দেশের যে ট্রাফিক আইন আছে, দেশের যে এই আইনটাকে আরও সঠিকভাবে প্রয়োগ করা হোক এবং ত্রুটিমুক্ত যানবাহন চালানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হোক, তাহলে ডেফিনেটলি এই মৃত্যু হার কমে আসবে। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন এফবিসিসিআই সাবেক প্রেসিডেন্ট আব্দুল মাতলুব আহমেদ, যিনি হচ্ছেন নিটল টাটা গ্রুপের চেয়ারম্যান, যিনি আমাদের পরিবহন সেক্টরের একজন অন্যতম প্রতিষ্ঠাতা। আজকে আমরা তার সাথে কথা বলবো ওয়ার্ল্ড মোটরসাইকেল ডে উপলক্ষে। স্যার, আজকে ওয়ার্ল্ড মোটরসাইকেল ডে উপলক্ষে আপনার কাছ থেকে একটি ছোট্ট বক্তব্য আমরা চাচ্ছি। বাংলাদেশে যে মানুষ আছেন তাদের জন্য পরিবহন যদি সস্তায় সুন্দর জিনিস দিতে হয়, তাহলে সেটা মোটরসাইকেল। এবং মোটরসাইকেল রাস্তাও চলতে পারে এবং কিন্তু ক্ষেত খামারের পাশে যে আইল আছে তার উপর দিয়েও চলতে পারে। এবং শুধু মোটরসাইকেল যে মানুষ চলবে তা না, এই মোটরসাইকেলে কিন্তু জিনিসপত্র নেওয়া যায়। ক্ষেত খামারে আমরা দেখেছি ওরা গরুর দুধ নিয়ে যাচ্ছে হাটে, সেই মোটরসাইকেলের উপরে চাপায়, তারপর আরও ভেজিটেবল নিয়ে যায়। তো মোটরসাইকেল ইজ ওয়ান অফ দ্য বেস্ট ট্রান্সপোর্ট ফর দি পিপল অফ বাংলাদেশ। এবং আজকে সারা ওয়ার্ল্ড মোটরসাইকেল ডে উদযাপিত হচ্ছে। আমি খুবই আনন্দিত। বাংলাদেশে মোটরসাইকেলের বাজার ক্রমশই বড় হচ্ছে। আজকে বাংলাদেশে আমরা মোটরসাইকেল বানাচ্ছি এবং অচিরেই বাংলাদেশ থেকে মোটরসাইকেল রপ্তানি হবে সারা পৃথিবীতে ইনশাআল্লাহ। মোটরসাইকেল যেমন সস্তায় অনেক দূর যাওয়া যায়, অল্প পয়সায় কেনা যায়, পুরো ফ্যামিলিও চড়া যায়, কিন্তু সেইখানে সেফটি ফ্যাক্টরটা সবার আগে। মোটরসাইকেলে আজকে যদি দেখি বাংলাদেশে যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্টের হার হচ্ছে মোটরসাইকেলিস্টদের। আজকে প্রায় 40% অফ অ্যাক্সিডেন্টের ভিকটিম কিন্তু মোটরসাইকেল ওনার। তাই আমি বলবো, সাবধানে গাড়ি চালান। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটা অ্যাক্সিডেন্টে সেই ফ্যামিলি সারা জীবন ধরে কাঁদতে থাকে, তারপরও তাদের কান্নাও শেষ হয় না, দুঃখও শেষ হয় না। মোটরসাইকেল যেভাবে সাশ্রয়ী আছে, সেভাবে রিস্কও আছে। দয়া করে মোটরসাইকেল চালান, ব্যবহার করেন, বাট সেফটি ফার্স্ট।